সেদিন তুমি আমার কাঁধ ও মাথার বোঝা নামিয়ে দিয়েছিলে নিজের হাতে, যাতে অপরিণত শিরদাঁড়ায় পীড়ন না আসে। তাই তুমি দেখো বাবা, আমি আজও সোজা হয়ে চলছি, পরিণত মেরুদণ্ড একদম ঋজু রেখে। আমার হাত ধরে নতিহীন অক্ষরে লিখিয়ে নিয়েছিলে তুমি, বলেছিলে তাতে স্বাতন্ত্র্য আছে। জানো বাবা, আজও আমার অক্ষর স্বতন্ত্র, সুদৃঢ় ও দ্ব্যর্থহীন উচ্চারণের। বলেছিলে অজস্র বর্ণমালার অভিব্যক্তি করেনিয়া কনিনিকায় কিভাবে অক্লেশে ধরে রাখা যায়। দেখো বাবা, আজও আমি ষড় ঋতুর আকাশ, নদী, বন, পাহাড়, সমতল ও সমুদ্র আঁকতে পারি দু চোখ বুঝে। মনে আছে, ভীষণ ভালোবেসে এনে খাঁচায় রেখেছিলাম একটি টিয়া পাখি, একটা নামও রেখেছিলাম তার। দরজা খুলে তাকে উড়িয়ে দিয়ে তুমি বলেছিলে, কাউকে বাঁধতে নেই, শেকল পরাতে নেই। পাখিটা উড়ে গেলে বলেছিলে, দেখলি তো উড়ে গিয়ে কত খুশি হলো, শেকলে খুশি নেই। সেদিন চুপি চুপি কেঁদেছিলাম, মনে আছে বাবা, শেকলে খুশি নেই। তাই তো আকাশের সুনীল আর মাটির সুগন্ধে ঘর বানিয়েছি, ভালোবেসে ভালো আছি। আরো কত কথা, তবে আমার সেই একটা কথা তুমি কখনো শোনোনি। দূর থেকে ভেসে আসা ঝিল্লির গুঞ্জন ভাঙা নীরবতায় তোমার বাঁশি শুনব বলে অনেক রাত্রির অবধি জেগে থাকতাম। আর শুনতে শুনতে কখন যেন হারিয়ে যেতাম আমার স্বপ্নের বাঁশিওয়ালার সাথে। ভাবতাম ধরতে পেলেই বাঁশিটা শিখে নেব একদিন। না, হয়নি। প্রত্যেক দিন বাঁশিওয়ালা ও রাত্রির আমার স্বপ্ন হয়ে যেত ঘুমের গভীর 7 মহলায়। অভিযোগ ছিল তাই, আজও আছে, বাঁশি শেখা হয়নি আমার। আমার স্বপ্নের বাঁশিওয়ালা তারপর একদিন, সেই একদিন। এখনো রাত হলে ঝিল্লিরা ডাকে শুধু, বাঁশি বাজে না, বাঁশিওয়ালা আর আসে না। বাঁশিওয়ালা একদিন বাঁশি ছেড়ে চলে গেছে, আর আসেনি, কখনো আসেনি। ফিরে না আসা আমার সেই বাঁশিওয়ালার কোনো খবর যেন বাবা